নমস্কার, কবিতায় কবিতা আপনাদের সবাইকে সাদর অভ্যর্থনা। আজকে আমার লেখা তুমি যা অনায়াসে পারো। তুমি নারী, তুমি যে অনায়াসে পারো আমি তা পারি না। ছোটবেলা থেকে এটা পুরুষদের মানায় না, ওটা করা বারণ, শুনতে শুনতে মরমে গেঁথে গেছে পাকাপোক্ত অনেক কিছু। বড়বেলায় এসে শৈশবে ফিরে যেতে পারি না, শত চেষ্টা করেও আর। অথচ প্রতি নির্জন রাতে বোবা কষ্টে মনটা যখন ছটফট করে ওঠে, খুব বুকের মধ্যে যখন হাঁপুড়ের আগুন জ্বলে, তখন কারোর বুকে মাথা রাখতে ইচ্ছা হলেও, ছোটবেলার মতো মায়ের আঁচলের নিচে মুখ লুকাতে ইচ্ছা হলেও, হাউ মাউ করে নালিশ জানাতে খুব ইচ্ছা হলেও, না পাওয়াগুলো ভাঙা স্বপ্নগুলোর কথা গড় গড় করে কাউকে বলতে ইচ্ছা হলেও আর পারি না। গোপ গজানোর সাথে সাথে, মুখে দাড়ির রেখা ফোটার সাথে সাথে, আর গলার স্বর পাল্টানোর সাথে সাথে আমি বড় হয়ে গেছি। আমি বড় হয়ে গেছি, অনেক অনেক বড় হয়ে গেছি। কারোর প্রেমিক হিসাবে, কারোর স্বামী হিসাবে, কারোর বাবা হিসাবে আমি অলিখিত চুক্তিতে অনেক অনেক দায়িত্ব পেয়ে গেছি। আমার আর বাচ্চা হওয়া সাজে না, আমার আর বাচ্চা হওয়া মানায় না। তুমি নারী, তুমি জানো তোমার মাথার উপর কেউ একটা আছে। তুমি যতটা হালকা পাখায় উঠতে পারো, আমি ততটা পারি না। আমার পাখা কর্তব্যের ভারে ভারী হয়ে আছে, ঠিক আমার মনের মতো। ঘর বার সামলে তোমাকে তাই ঠিক মতো সময় দিতে না পারলে, তুমি মুখ ভার করে থাকলে বা অভিযোগ করলে বা অভিমান করলে, আমি নিজের না বলতে পারা কষ্টটা ভুলে তোমাকে মানাতে চাই, তোমার রাগ ভাঙাতে চাই, তোমার কান্না থামাতে চাই, নিজের কান্না লুকিয়ে। আর তাতে দেরি হলে তুমি থাকো না, মুখ ঘুরিয়ে অন্য পথ দেখো। আমি সবার দুঃখ, রাগ, অভিমান ভাঙানোর ভাগিদার। আমার কথা শোনার, দুঃখ ভাগ করার কেউ নেই। আমি বড্ড একা, সবার মাঝে থেকেও একা। তুমি নারী, তুমি মুক্ত ঝর্ণা, কল কল ঝরঝর ঝরে যাও অনবরত। তুমি অনবরত হালকা হও সব গ্লানি ঝেড়ে ঝুড়ে। আর আমি সেই সব কুড়িয়ে গায়ে মেখে মাথায় নিয়ে বয়ে বেড়াই। ভারী হই, ক্রমশ ভারী হতে হতে ভুলেই যাই আমি কে ছিলাম, আমি কি চেয়েছিলাম। সবার স্বপ্ন পূর্ণ করতে করতে আমি ভুলেই যাই আমার স্বপ্নটা ঠিক কী ছিল। নমস্কার।